আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমরা কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার বড় হরিশপুর রামপুর গ্রামে জিয়া ভাইয়ের ছাগলের খামারে। জিয়া ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছে। তো চলুন আজকে জিয়া ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জিয়া ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই গরমে অতটা ভালো নেই। না, গরমে তো তারপরেও আমি না খালি বাংলাদেশের প্রতিটা মানুষই, প্রতিটা ভাই এবং বোন সবাই। আচ্ছা, তারপরেও দর্শকদের হ্যাঁ। উদ্দেশ্যে কিন্তু আবারও আমরা চলে জি, আসলাম জি, আপনাদের জি। খামারে। তো আজকে কয়টা কালেকশন আছে আপনার খামারে? আমার খামারে আছে যে 10-15 টা। 10-15টার মতো 15 বিভিন্ন টা, জাতের কালেকশন 15 টা, আছে। হ্যাঁ। তো আজকে দেখাই দর্শকদের। হুম। আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ইতিমধ্যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আচ্ছা জিয়া ভাই, জিয়া জি ভাইয়ের ভাই। হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো দুটি ছাগল। এই যে ভাই, এগুলো কয় মাস করে চলে? এটা এর বয়স হলো 6 দাঁত বয়স, একবার বাচ্চা আচ্ছা, দিছে। 6 দাঁত বয়স। আর এটা এখন দাঁতে নাই, এই দেখেন। এটা দাঁতে এটা নেই আমি না? বললাম তাই না, এই দেখেন। এই যে দাঁতে নাই, এই দেখেন। এটা দাঁতে নেই, হ্যাঁ। আর এই দেখেন এটা, এই দেখেন 6 দাঁত আচ্ছা, বয়স। এটা 6 দাঁত। আচ্ছা, এটা কি গাবটা বাছে নাকি? বিট করে আছে, গাব গ্যারান্টি দেব না। মানে এই বিট করানো আছে কয় মাস হলো? এই অল্প দিন। আচ্ছা, কি দিয়ে বিট আমার করাইছেন? খামারে আসার পর তোতা? তোতা দিয়ে। আচ্ছা, তোতা মানে দিয়ে। আমার খামারে আসার পর যে কোনো ছাগলই আসুক, আচ্ছা, আচ্ছা। যদি অন্যখানে 6 মাস ধরে হিটে আসে না, আমার খামারে আসার পর 3-4 দিনের মধ্যে হিটে আসবে। 3-4 দিনের না, মধ্যে আমার হিটে পাটা আছে আসে। যে। আচ্ছা, আচ্ছা, আর এটা? এটা বিট করানো না, এটা বিট করানো আছে অল্প কয়েকদিন, 3-4 আচ্ছা, দিন হলে বিট করানো আছে। এটা বিট করানো এই আর এটা বিট এটা কি এটা এটা আসছে? এখনো বিট করানো নাই। আচ্ছা, এটা এখনো বিট করানো হয় নাই। এটা দাঁতে নাই, দর্শক, অল্প বয়সের। অল্প বয়সে দাঁতে নেই কিন্তু, এটা হ্যাঁ। অরিজিনাল তোতাপুরির করস। অরিজিনাল তোতাপুরি দুইটাই ক্রস, তাই না? দুটোই ক্রস। এই যে বেশ বড়সড় কিন্তু, হ্যাঁ। হুম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা একসাথে, আচ্ছা, কেমন দাম রাখছেন বলবেন? দুইটা একসাথে দাম চাচ্ছি 40,000 টাকা। দুইটা একসাথে দাম চাচ্ছেন 40,000 40,000 টাকা। টাকা আচ্ছা, আমার চাওয়া দাম। চাওয়া দাম একটু 40। সীমিত কম সম আছে, এটা বিক্রি করে। আচ্ছা, হ্যাঁ, জোড়া 40 জোড়া কিন্তু। 40, সামনে ঈদ আছে তো বিক্রি করে দেবেই। আচ্ছা, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে হালকা একটু সীমিত দাম দর করার সুযোগ আছে জিয়া ভাইয়ের কাছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এই যে অনেক ভালো ছাগল। দুইটা ছাগলই এই যে খুব সুন্দর, খুব সুন্দর। একটা দাঁতে নাই, এটা মানে পাটি এগুলা বাচ্চা দিয়ে নতুন। কিন্তু বাচ্চা উৎপাদন কিন্তু খুব ভালো হ্যাঁ, ভালো ভাবে হবে, হ্যাঁ। বাচ্চা উৎপাদন এই হবে। যে বডি ফিটনেস কিন্তু ভালো, হ্যাঁ। খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইজান, পরবর্তী ছাগলে অবশ্যই চলে যাব আমরা। এই যে। জি ভাই, এই যে আরো একটি আমরা ছাগি দেখতে পাচ্ছি আপনার হাতে। এটা কি জাতের? ক্রসের মধ্যে নাকি? এটা তোতা, তোতার ক্রস? তোতার কস। আচ্ছা, তোতার ক্রস। ভাই দাঁত কয় দাঁত হবে এটা? এই দেখেন, আমি দাঁত আমার মুখ দিয়ে বলবো না, আমি দাঁত আচ্ছা, দেখা দেবো। দাঁতটা এই দেখা দেখেন, দিই। 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, কয়বার বিয়ে দিয়েছে তাও আনুমানিক? এটা এর আগে একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা এর দেওয়ার পর আগে এখন আবার গাব আছে। গাব আছে। 2 মাস পার হয়েছে বিট 2 মাস করানো। পার হয়েছে। কিন্তু এই, গাব গ্যারান্টি মানে আছে। 3 মাস চলতেছে, মানে পেট কিন্তু ঝুলা আছে, পেট আচ্ছা, কিন্তু আচ্ছা। ঝুলে আছে। এটা কি গাব গ্যারান্টি আছে, দেওয়া যেটা আশা যায়? করাতে গাব আছে। আশা করা যায় গাব আছে। এই যে। যেহেতু আশা করা কিছু লাগে, আমার খামারে পাটা আছে, আমার হ্যাঁ, হ্যাঁ। পাটা আছে, হিটে আসার কথা যদি গাব না থাকে। এটা হিটে আসার কথা, এটা আসতেছে না। আসতেছে না। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? এটা এর আগের প্রতিবেদনের দাম চাইছিলাম 25,000 টাকা ফিক্সড। 25,000 টাকা দীপু ফিক্সড। ভাইয়ের প্রতিবেদনে আচ্ছা, 25,000 আচ্ছা। টাকা ফিক্সড বিক্রি করছিলাম আমি। বিক্রি বিক্রি করছিলেন? করার পর বায়নাও দিছে। ফাইনাল দিছে? এই কারণে, মানে এই যে বারবার আমি বলতেছি দর্শক ভাইদের, হ্যাঁ, হ্যাঁ, আমাদের হ্যাঁ। এরকম বিভ্রান্তি ফেলা। এটা বায়না দিছে, বিক্রি করছিলেন, বিক্রি করে হাত পা ধরতেছে, নিতে পারবে না। আচ্ছা, আচ্ছা। সে অনুরোধ করতেছে, আমার এক ভাই অনুরোধ করতেছে, 6 পিস মাল নিছিল। আর আরেক 2 জনে 4 পিস মাল নিছিল, ওটা ফোন ধরতেছে না, ওর সাথে যোগাযোগ করতে পারতেছে না। এটা দাম চাইছিলাম 25,000 টাকা, আমি ফিক্সড দাম চাইছিলাম 25,000 টাকা বিক্রি করছিলাম। আচ্ছা। কিন্তু এখন দাম চাইছি আমি ফিক্সড 20,000 টাকা। ফিক্স 20? 20,000 টাকা ফিক্সড এই যে বিক্রি করে দেবো। একদম আমার দীপু ভাই 20,000 এ লক প্রতিবেদনে করে এটা দিছে। 25,000 টাকা ফিক্সড দেওয়া আছে। আচ্ছা, আচ্ছা। কিন্তু আমি বায়না টেনা করছিলাম, এটা এখন খালি 20,000 টাকা খালি 20,000 টাকা হলে এই বিক্রি করে দেবো। ছাগিটা আপনারা নিতে পারবেন, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। জিয়া ভাই দিয়ে দিবে। এই যে খুব সামনে সুন্দর ঈদ, বডি ঈদ ফিটনেস। উপলক্ষে এটা একটা ছাড় দিয়ে দিল। ছাড় দিয়ে দিলাম। আচ্ছা, খালি ঈদ 20,000 উপলক্ষে টাকা। কিন্তু ছাড় দিয়ে দিল। শুধু 20,000 টাকা দিয়ে। এই যে ওলানটা কিন্তু বেশ ভালো আছে। কিন্তু এই যে এটা 20,000 টাকা, এর মধ্যে কোনো করা না, দাম করার অপশন নাই। দাম করার কোনো এটা অপশন নাই। ফিক্সড একবারে। কেউ দাম করলে ফোন দিবেন না। না, এটা না, এটার এটা জন্য এটা অন্তত। এটার জন্য, মানে এটা আমি 25,000 টাকা ফিক্স দিছিলাম, আচ্ছা, আচ্ছা। বিক্রি করছিলাম 25,000 টাকা, কিন্তু বায়না পড়তে হওয়ার পর এখন ভাই নিতে পারবি না। আচ্ছা, এজন্য আমি এটা এখন 20,000 টাকা। ঠিক আছে, পরবর্তী ছাগলে চলে যাব। আচ্ছা জিয়া ভাই, জি ভাই, এই যে দেখতে পাচ্ছি এটা কি এটা পাঠা বাচ্চা? শিরোহী পাটার বাচ্চা। শিরোহী পাঠার বাচ্চা। জি, এই যে এটা আমার খামারের শিরোহী পাটা আছে, ওই পাটার বিট করানো। এটা ওই পাটার বাচ্চা। আচ্ছা, ওই পাঠার এটা 2 বাচ্চা। প্রতিবেদনে দাম দাম দর হয়েছিল। একজন লিয়ার কথা দাম বায়না করবে, বায়না করার পর বায়না টাটা করেনি। আচ্ছা, আচ্ছা। এটা এখন আমি এটা দাম চাইছিলাম এর আগে
30,000 টাকা। এর বয়সটা কেমন? 5 মাসের মতো বয়স। 5 মাসের মতো বয়স। 5 মাস। আচ্ছা, দাম চাইছিলেন 30,000। এর আগে 30,000 দাম ছিল, এখন দাম চাচ্ছি এটা 25,000 টাকা, মানে দাম দর হ্যাঁ, করার হ্যাঁ। অপশন আছে। আচ্ছা, 25,000 টাকা 25,000 দাম টাকা চাওয়া দাম দাম আমার। চাচ্ছে, না দাম আমার, দর করার অপশন আছে। আর 20,000 টাকা যদি হয় ফিক্সড 20,000 টাকা বিক্রি করে দেব। আচ্ছা, দাম দর কোনো 20,000 অপশন নাই, হলে 20,000 টাকা ফিক্সড। 20,000 এ ফিক্সড করে দিল ভাই। 25,000 আমার চাওয়া, কিন্তু দাম তো চাওয়াটাও নাই, 20,000 হলে আমি দিয়ে দেব। আচ্ছা, 20,000 হলে কিন্তু ভাই কিন্তু এটা বিক্রি এটা করে ঈদ দিলেন। উপলক্ষে এটা একটা ছাড়। আচ্ছা, ঈদ উপলক্ষে ভাই কিন্তু ছাড় দিয়ে দিল। খালি 20,000 20,000 হলে টাকা। একদম 20,000 এ লক করে দিল। তবে ভালো আছে অনেক, হ্যাঁ? খুব সুন্দর এই যে বাচ্চা। সুন্দর বাচ্চা, বড় বাচ্চা। এই যে 5 মাসে কিন্তু দেখুন কত বড় হয়ে গেছে। আরো কিন্তু বড় হবে, বাচ্চা সেও ভালো আছে। কি ভাই? জি ভাই। এই যে দেখতে পাচ্ছি বিগ সাইজের একটি ছাগি। এটা খুব আপনার বড় হাতে সড়ো, খুব বড় সড়ো। খুব বড় সড়ো। ওর এটা কি ভাই? এটা বাংলা মাল, বাংলা মালের 100 এটা তো 100। চরম ওলান ভাই। হ্যাঁ, এটা এই যে 1 দেখুন লিটারের উপর ওলানটা দুধ একবার হয়। দেখুন। 1 লিটারের উপর দুধ হয়। 1 লিটারের উপরে দুধ হয়, এই যে তাই আমি না? যে আমার বাড়ির পাঠার বাচ্চা আছে, মা নাই, হ্যাঁ, এই হ্যাঁ। ওগুলা খাওয়াচ্ছি। আচ্ছা, ওগুলা খাওয়াচ্ছেন, তাই না? এই জাতটি তো, ধরলেই কানে ধরলেই এর খাইলে। জাতটা কি? এটা তোতাপুরি ক্রস। আচ্ছা, তোতাপুরি এটা ক্রস। অরিজিনাল তোতা, বাংলার 100 100। আচ্ছা, বাংলার 100 100 নাকি? এটা বিট করানো আছে। এটা বিট করানো আছে 2 কয় মাস মাস। হবে? 2 মাস। 2 মাস। তোতাপুরি দিয়ে গাব ওদের, আছে যে এটা গ্যারান্টি দেওয়া যায় কিসের লেগে? কাছে আমার খামারে আনার পর হ্যাঁ। এবং তো 1 সপ্তাহ পার হয়ে গেছে। এটা এবং তো হিটে আসে নাই। আচ্ছা, ১ আর সপ্তাহ পার হয়ে গাব গেছে। না থাকলে যে কোনো ছাগল আমার খামার আসার পর যে 8টা পাটা আছে একসাথে থাকে, আচ্ছা, আচ্ছা, হিটে আসবে গ্যারান্টি। বুঝতে কিন্তু এটা পারছি। হিটে আসে নাই। তো কয় দাঁত এটার? এটা দাঁতে 6 দাঁত। এটা 6 দাঁত, তাই না? এই দেখাই। দেখেন। এই যে 6 দাঁত। আচ্ছা, দাম দর কেমন কি এটা? এটা এর আগে দাম চাইছিলাম 45,000 দাম বলেছিলাম না। আচ্ছা, আচ্ছা, এটা কিনু, মানে এটা এর আগের ভিডিওতে এটা মানে দাম দর এটা আমি ভাঙছিলাম না। ভাঙছিলেন না। মন ছিলাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার আমি যোগাযোগ করে নেবো। কিন্তু এখন আমি যোগাযোগ করতেছি না। এটা আমি এখন দাম চাইছি, চাওয়া দাম আমার 45,000 টাকা। চাওয়া দাম 45। এটা চাওয়া দাম 45। দর্শক, চাওয়া দাম 45। এই যে ভালো করে এটা দেখাই। খুব বড় এই যে ছাগল, এটা খুব গাব বড় আছে, এটা ছাগি, গ্যারান্টি হ্যাঁ? যুক্ত বোঝা যায়, আশা আচ্ছা, করা আচ্ছা, যায়। আশা করা যায়, আশাবাদী গাব আছে, আর হ্যাঁ? বাট উলাল টুলাল দেখেন একদম। একদম উলান 100 100। দেখতে এটা পাচ্ছেন? 45,000 টাকা আমি দাম চাচ্ছি আমি। 45,000 দাম চাচ্ছেন। হ্যাঁ, সেক্ষেত্রে দাম দর করার একটু অপশন আছে। অপশন আছে। আচ্ছা, ঠিক আছে। পরবর্তী ছাগলে আমরা চলে যাব। আচ্ছা, জিয়া ভাই, এই যে এটা আবার হালকা দেখতে জিলবা, পাচ্ছি। মোটামুটি হালকা মানে মোটামুটি জিলবা, এই আচ্ছা, জিলবা মোটামুটি সবসময় জিবলা। অল এই যে, টাইম খাইতে লাগলে এরকম বাড়ায় থাকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটার বিষয়ে আমি দর্শক ভাইদের কাছে একটু আমি অনুরোধ, ভুল স্বীকার করবো আমি। কেমন? এটা দিবু ভাইয়ের প্রতিবেদনে, মানে এটা আমি মুখের সাথে বলছিলাম, বোরকে বিট করানো নাই। আচ্ছা, আচ্ছা, বিট করানো নাই, পরে এভাবে বলছিলাম, এবারে বলে আলেছি যে তো মুখ দিয়ে, পরে আমি আর এটা ইয়ে করিনি, বিট করে না। কিন্তু আসলে এটা আমাদের লক্ষ্মীপুর 9 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান, বর্তমানে চেয়ারম্যানের ভাইস্তা মামুন ভাইয়ের ছাগল। আচ্ছা, আমি ওনার একটা প্রতিবেদন দিয়েছিল, ওনার প্রতিবেদনে কিন্তু এটা দীপু ভাইয়ের প্রতিবেদন কিন্তু বিট করে না সেটা কিন্তু বলছে। আচ্ছা। এটা আর এই যে বড়টা আমি কিনে নিয়ে আসছি, জি। কিন্তু আমি নিয়ে এসে প্রতিবেদনে, দীপু ভাইয়ের প্রতিবেদনে এটা আমার মনে ভুলে, মানে এটা ভুল করে বলে আলাছি, এটা বিট করানো নাই। আচ্ছা। এটা বিট আসলে করানো আছে? বিট করানো আছে, এটা আমার দর্শক ভাইদের কাছে আমার ভুল হয়ে গেছে, এটা ভুল স্বীকার করতেছি। আসলে বিট করানো আছে 2 মাসের, মোটামুটি 2 মাস চলতেছে। আচ্ছা। কিন্তু ২ আমার মাস খামারে চলতেছে। আসার পর এখন তো হিটে আসে নাই। হিটে আসে নাই। না, এই যে এটা এখন তো হিটে আসে নাই, মানে বিট খাওয়ার রুচিটা কমে গেছে। দর্শক, মানে মানুষের যেরকম ছাগল গরু হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বিট করানোর পর একটা বাস এই পরে, যে কিন্তু একটা মানে আমরা জিবলা তোতা, বলি হ্যাঁ? একটা খাওয়ার একটা ইয়া পরে, খাওয়ার ইয়াটা রুচিটা কমে গেছে। আশা করা যায় এটা গাব আছে। আচ্ছা, দাঁত কয় দাঁত? এটা 8 দাঁত। ৮ দাঁত। 8 দাঁত, মানে এই যে আচ্ছা, ৮ দাঁত হলে তো আর দেখানোর প্রয়োজন হয় এই যে না। 8 দাঁত। 8 দাঁত এই যে একটু হয়ে গেছে দাঁতটা। হয়ে গেছে একটু দাঁতের, সমস্যা নাই। তো ছাগল খুব ভালো। ছাগল এই খুব ভালো। বাটে দুধ আছে তো, দুধ এই এই যে যে বাচ্চা, পাঠাক বাচ্চা খাওয়াই। বাটটাও দেখাই। এই যে বাটটাও কিন্তু 1 ভালো লিটারের আছে। উপর দুধ হয়। ১ লিটার উপরে দুধ হয় না? বর্তমানে 1 লিটারের মতো দুধ হয়। বর্তমানে এটা বাচ্চা বাচ্চাকে 2 খাওয়ানোর কারণে বাচ্চা একটু আছে। কম হ্যাঁ, লাগতেছে দেখতে। এই যে ধরে ধরে কানে ধরলেই খাইলে। আচ্ছা, আচ্ছা, কিন্তু এটা আমার দর্শক ভাইদের কাছে এটা আমার ভুল হয়েছে। এটা মানে আমি এটা বারবার আমি এটা ইয়ে করতেছি, ভুল স্বীকার করতেছি, এটা বিট করানো আছে। আচ্ছা। আর তো আমার খামারে আসার পর যদি বিট করা না থাকতো তাহলে এটা হিটে আসতো। হিটে হিটে আসে আসে নাই, নাই। হিটে আসে নাই। তো দাম কেমন চাচ্ছেন এটার? এর দাম চাচ্ছি এটা 70,000 টাকা। ৭০,০০০ টাকা। হ্যাঁ। আচ্ছা, ৭০,০০০ টাকা দাম চাচ্ছে। এই যে দর্শক, এটা ৭০,০০০ দাম যাচ্ছে। ভাই, দাম দর করলে অপশন আছে? অপশন না থাকার মতনই, মানে একদম মানে গাড়ি ভাড়ার টাকাটা, খরচের টাকাটা একদম দিয়ে দেব। মানে সীমিত। এটা খরচের টাকাটা দিয়ে দেব, যে খালি গাড়ি খরচের ভাড়ার টাকাটা, টাকাটা। গাড়ি ভাড়ার টাকাটা ভাই দিয়ে দিবে, হ্যাঁ? এটা মানে এজন্য আমি 70, 75,000, 80,000 দাম চাইতে পারতাম না, ওইভাবে দাম চাই না এটা। ওভাবে দাম চান। জিনিস হিসাবে কিন্তু আমি যদি 70,000 টাকা যদি ন্যায্য দাম চাইতে, তো ভাই দর্শক ভাই ইয়ে করবে, এই যে যাচাই বাছাই করবে, যাচাই বাছাই বিবেচনা করবে। করবে। এই তা তো অবশ্যই। এই যে
মুখের পাঁচ থেকে শুরু করে সব গলার দিক ঝুল, দিয়ে কান, একদম অরিজিনাল বডি রাজস্থানী ফিটনেস, মাল। হ্যাঁ এটা একদম অরিজিনাল রাজস্থানী মাল। রাজস্থানী, তাই না? জি, জি। এই যে ঠিক আছে, পরবর্তী ছাগলে চলে যাবো আমরা। জিয়া ভাই, জি ভাই। তো বিগ সাইজের হাতে আপনার দেখতে পাচ্ছি আরো একটি। এই দেখেন, এটা প্র্যাকটিক্যালি প্রমাণ দেখায় দিই। আচ্ছা, আচ্ছা। এটা বর্তমানে হিটে আছে। বর্তমানে হিটার্স, এটা হিটে আছে, এই দেখেন। মানে হিটে আসলে ন্যাশনাল নলে এটা আমি নিয়ে নলে। আসছি কিনে আমি। এটা আচ্ছা, আমি এটার ইতিহাস আছে। এটার ইতিহাস হলো এটা বাংলাদেশের যে সময় প্রথম বাংলাদেশে পা দেয়। জি, বাংলাদেশে প্রথম পা দেওয়ার পর আমি এটা নিয়ে আসছিলাম ৬টা মাল একসাথে। রিটার্ন ব্যাগ আছে, বানেশ্বর রিটার্ন ব্যাগ থেকে আচ্ছা, নিয়ে আসার পর এটা আমি বিক্রি করছিলাম, ৬টা মালই বিক্রি করছিলাম। এই মালটা আবার আমি এই গাব ছিল, ইন্ডিয়ান গাব ছিল। ইন্ডিয়ান গাব থাকার পর এটা বিক্রি করার পর এটা বাচ্চা নষ্ট করছিল। মানে বাচ্চা নষ্ট করতে মানে বাচ্চা হওয়ার পর এটা পাইরে রাত্রে বাচ্চা হয়ে আসছিল, পরে পরে বাচ্চা মরে গেছিল। আচ্ছা, এরপরে আবার এই বিট করে নিয়েছিল, একবার বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার পর আর ওই লোক চাকরি করে, তো মানে ওইটা সময় মতো আর বিট করতে পারে না। বিট করতে পারেন, আর গাবর মানে এটা টিকাইতে পারে না, পরে বিক্রি করে দিচ্ছে। বিক্রি এটা করে আমি দিছে। আবার কিনে নিয়ে এসেছি। এই দেখেন আমার আবার কিনে নিয়ে আমার আসছেন। এখানে নিয়ে আসা পরে দেখেন লেজ এই বাড়িয়েছে, যে পুরো ইটা আছে। আমি এখন আমার পুরো হিটে খামারে যে আসছে, হিটে ১,০০০ আসার টাকা পুরোপুরি পাঠাতে বিট লক্ষণ। করে, এই ১,০০০ টাকা পাঠাতে বিট করে দেবো মানে যে যে ১০ ভাই পাঠার দিলে। দুধ হয়। হ্যাঁ, যে পাঠার দুধ হয়। আচ্ছা, আচ্ছা। খুব এই বড় যে ছাগল এটা, মানে আর খুব বড় মানে বডিসুটি। খালি অত বড়, মানে এটা বর্তমানে ৮০ কেজির মতন আর হুদার শরীরে মাংসই আছে। আচ্ছা, আচ্ছা। এটার কয় দাঁত হতে ১০০ পারে ভাই? কেজির মতন ওইটা আছে বর্তমানে। ওইটা আছে। কয় দাঁত হতে পারে এই ভাই? দেখেন, এই দেখেন ৮ দাঁত। এই যে দর্শক, দাঁত ভালো ৮ আছে, দাঁত, ৮ দাঁত। ৮ দাঁত। এই যে ৮ এটা দাঁত খুব দর্শক। বড় ছাগল, মানে এটা অত বড় ছাগল, এটা বাচ্চা পেটে আসলে মানে এটা অত বড় হয়, মানে একটা গরুর মতন হয়। এটা দেখেন বর্তমানে বাচ্চা পেটে নেয় একবার, ওকে দেখেন কি। অনেক বিগ সাইজের, হ্যাঁ, খুব। লম্বা, বড়। এটা হিটে হ্যাঁ? আসছে, তো এজন্য খাওয়া দাওয়াটা কমে গেছে। এই যে ওলানটাও বেশ ভালো এই আছে। দেখেন ফুল হিটে আছে, এটা খাওয়া দাওয়া কমে গেছে। এটা আমি বিট করে দেবো, আমাকে ১,০০০ টাকা দিয়ে পাটা দুধ হয়। হ্যাঁ, ওই পাঠা দিয়ে বিট করাবেন। তো দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে কেমন দাম? এটা দাম চাচ্ছি আমি এটা ৭৫,০০০ টাকা। ৭৫? এটা ৭৫,০০০ টাকা আমার দাম, চাওয়া দাম। আচ্ছা, এটা কিন্তু দাম চাওয়া দাম আমি বিট করা ৭৫,০০০ দিব, বিট টাকা। করানো আমি বিট পাটা করায় দিয়ে বিট দিবেন, করে তাই না? আমি ভিডিও দিব। আচ্ছা, বিট করা কিন্তু ভিডিও দিবে। দাম চাচ্ছে ৭৫,০০০। ভাই আমি সেক্ষেত্রে বলতে পারতাম, ভাই আমি কিনে নিয়ে এসেছি ২ মাসের গাব কোয়াই দিছে, বিট করাইছে, এই সেই হ্যান ভাই মিথ্যা কথা আমি বলবো না। আমি এটা ফুল হিটে আছে, আমি আমার নিজস্ব হাতে বিট করে দেবো, এটুকু আমি গ্যারান্টি দিব। আচ্ছা, দাম দর করলে কি কমবে ভাই? একটু কমবে, আচ্ছা, একটু ৭৫,০০০ কমবে। চাওয়া দাম আমার। চাওয়া দাম, তো দাম দর করলে কমবে। হ্যাঁ, আর কয়টি ছাগল আছে আপনার আর কাছে? আছে কয়েকটা, মানে অল্পই। আচ্ছা, সবগুলা দেখাবো না, আর ২টা মাল দেখাবো আর খালি। ২ টা দেখাবো আমরা। হ্যাঁ, জিয়া ভাই, জি ভাই। এই যে হাতে দেখতে পাচ্ছি আপনার, এটা কি জাতের ভাই? এটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানার ক্রস। অরিজিনাল হরিয়ানার ক্রস। এবার চোখ কিন্তু আবার বিটলের, একদমই দেখেন পাথরের মতন চোখ, এই যে সাদা চোখ, মার্বেল, মার্বেল। মার্বেল চোখের মতো হয়েছে। মানে এটা হরিয়ানার ক্রস। আচ্ছা, হরিয়ানা আর বিটলের মনে হয় বিটলের, সংমিশ্রণ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তো ভাই কয় দাঁত এটা? এটা দেখেন, রাখ, এই দেখেন কানের দাঁত কেবল গাইয়া হয়েছে ৬ দাঁত। ৬ মানে দাঁত। ৬ দাঁতই চলে, মানে ৮ দাঁত এখনো ইয়ে হয় না। ৮ দাঁত এখনো পড়ে নাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি গাবটা আছে ভাই? এটা আমার যে হরিয়ানা যে পাটার শিং পেঁচানো যেটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার এই হরিয়ানা পাটাতে বিট করে আছে, ভিডিও দিব আমি। আচ্ছা, হরিয়ানা পাঠাতে আমার বিট নিজে করছেন। হাতে বিট কতদিন করে। হলো? এটা আজকে মোটামুটি ১৫ দিন মতন হয়েছে। ১৫ দিনের মতো হয়েছে, তাই না? এটা আমার প্রথম ভিডিওর পরের দিন আমি বিট করাইছি। আমি প্রথম ভিডিওতে আমার হিট আসছিল, আমি বলছিলাম সেদিনকে আমি হিট বিট করাবো। আচ্ছা, আচ্ছা। পরে আমি বিট করেছি, বিট করে আমার ভিডিও আছে বিট করানো। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা? এটা দাম চাচ্ছি ২৫,০০০ টাকা। এটার দাম এর চাচ্ছেন? আগে বহুতই দাম চাইছি, ৩০,০০০ টাকা দাম চাইছিলাম। আচ্ছা, আচ্ছা। এটার ছাড় করে ২৫,০০০ টাকা ২৫,০০০ দাম টাকা। চাচ্ছেন। সামনে ঈদ উপলক্ষে মাল আটকা রাখবো না, বিক্রি আচ্ছা, করে দেবো আচ্ছা। ২৫,০০০ টাকা। তো দাম দর করলে মনে হয় সীমিত কিছু আছে। এরপরও কিছু আছে, গাড়ি ভাড়া খরচপাতিটা দিয়ে দিব। এরপরও গাড়ি ভাড়ার খরচটা ভাই কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, পরবর্তী ছাগলে আমরা চলে যাব। ছাগল কিন্তু খুব বড় ছাগল, ছাগল কিন্তু বড় ছাগল, এই যে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কিন্তু, হ্যাঁ? খুব বড় ছাগল, দুধ চুধ এই যে সবকিছু ঠিক আছে। সবকিছু ঠিক আছে। আচ্ছা জিয়া ভাই, জি ভাই। এই যে অনেক সুন্দর একটি বাচ্চা আপনার হাতে দেখতে এটা পাচ্ছি। হলো কি জাতের বলবেন? বলেন। আমার খামারে যে শিরোহী পাটা আছে, হ্যাঁ, জি। এটা শিরোহী পাটার বিট করা নেই। শিরোহী পাঠা বিট করানো, তাই শিরোহী না? পাটাতে বিট করা নেই, মানে এই কসের ছাগলের শিরোহীর কস। আচ্ছা, শিরোহীর এটা ক্রস। গায়ের রংটা পাইছে হলো মায়ের রং পাইছে, আর একদম পাটার কালারটা পাইছে মাথার খালি। মাথা, এই যে হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা। এটা খুব সুন্দর বাচ্চা। বাচ্চাটা বিক্রি করছিলাম আচ্ছা, এর আগের প্রতিবেদনে ১৪,০০০ টাকা দাম ছিলাম, ১৪,০০০ টাকা বিক্রি করছিলাম। বিক্রি করার পর এর সাথে ৬টা বাচ্চা বিক্রি করছিলাম একসাথে। আচ্ছা, আচ্ছা। বিক্রি করার পর যে ওর যে পার্টনার আছে, যে ভাইলি ছিল ওই ভাইয়ের পার্টনার, ওই পার্টনারে গেলে আবার অ্যাক্সিডেন্ট করে এক পা ভেঙে গেছে। আচ্ছা, হসপিটাল আছে, এজন্য নিতে পারবে না। ওই হাত পা ধরে এখন করছে ভাই আমি নিতে পারবো না, আমার এখন পালার মতো না। এই ভাই আবার থাকে সৌদি,
আমি আবার এই লিয়ে যে পাটনা যে পাটনার ঘরটর আছিল ওই পাটনার অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে গেছে, এখন পাল পারবি না, এখন পালবি করে এজন্য আমার বলতেছে ভাইরা দয়া করে আপনি মাল করে বিক্রি করে দেন, আপনার আমার বাইনার টাকাটা ফেরত দিয়ে দেন। আচ্ছা আচ্ছা। এই জন্য আবার প্রতিবেদন নিয়ে আসলাম। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, মালা খুব খুব এটা পাঠা সুন্দর। বাচ্চা নাকি? না, খাসির এটা বাচ্চা এটা। খাসির বাচ্চা। আচ্ছা, এটা খাসির বাচ্চা। কয় মাস চলে ভাই এটা? এই ৩ মাস। 3 মাস। হুম। আচ্ছা দর্শক, এটা কিন্তু হাত পা 3 দেখেন মাস খুব বড় চলতেছে। মোটা হাত মোটা, পা মানে কিন্তু এই শিরোই যে, পাটা তো শিরোই পাটার বিট করানো এই যে ক্রস। শিরোহী খুব ক্রস ভালো। দেখতে পাচ্ছেন। বেশ এখনই কিন্তু বেশ বড়সড় হয়ে গেছে, হ্যাঁ? এই যে, কেমন দাম রাখছেন? দাম চাচ্ছি হলো ১৪,০০০ টাকার আগে ফিক্সড দাম চাইছিলাম। আচ্ছা, বিক্রি 14,000 এ করেছিলাম ফিক্স, ১৪,০০০-ই। বিক্রি করেছেন ১৪,০০০ 14,000 টাকাই। টাকা দিয়ে। আচ্ছা, এই যে ১৪,০০০ টাকাই। 14,000 টাকা দিয়ে কিন্তু এটা বিক্রি করেছিল। আরো ১৫ দিন আগে বিক্রি করে দিয়েছিলাম। 15 দিন আগে বিক্রি করেছিল। তবে এখনই কিন্তু আবারও 14,000 টাকা ১৪,০০০ টাকা কিন্তু আগের থেকে আরো একটু ভালো হইছে। আগের একটু বড় থেকে এখন হইছে। একটু ভালো হয়েছে, একটু বড় বড় হয়েছে, হইছে, তাই না? আগের থেকে একটু ভালো এই হইছে। যে দর্শক, ১৪,০০০ টাকাই ফিক্সড। 14,000 টাকায় ফিক্স, তাই না? হুম। আচ্ছা দর্শক, 14,000 টাকাতে ফিক্স, তবে ভালো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভালো খাসি। যারা খাসি চান তারা কিন্তু এটা নিতে পারেন। আশা করি আপনাদের আরো আছে এটা খাসির বড় বাচ্চা। হবে। খাসির বাচ্চা এই আছে, যে পাঠির বাচ্চা আছে, এটা দেখাবো না। মানে গরমের কারণে করে অতিষ্ঠ লেগে গেছে। মানে ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো মোটামুটি ভাবে আপনাদের যদি পছন্দ হয়, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাকে স্ক্রিনশট পাঠায় দিলেই কিন্তু আপনাদের ভাই কিন্তু আপনার দিতে পারবে।